ধ্যাং ধ্যাং। কটা হলো গো, একবারে হয়েই যাচ্ছে। গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রupali.riddhi। কেমন আছো প্রত্যেকে? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর গতকাল মানে দুদিন আমি ভ্লগ দিইনি, সরি তার জন্য। কারণ তোমার কী বারটা যেন আমি লাইভ করলাম, পরশু দিন মনে হয় লাইভ করেছি। তো ওই লাইভ করার জন্য দিইনি। আর গতকাল না মনটা খুব খারাপ ছিল, ওই জন্য দিইনি ব্লগটা। তো আজকে নিয়ে চলে আসলাম। কি বলো তো আজকে, হ্যাঁ আমি শনিবার নয়, এই রবিবার নয় সোমবার আমি তো চ্যালেঞ্জ ভিডিও দিই। তো আজকে কী নিয়ে চলে এসেছি? চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। হাততালি। ঠিক আছে, এক্ষুনি এটা খুলে গেলে কী হতো। তো আচ্ছা, কী চ্যালেঞ্জ করবো বলো তো? তোমরা অনেকেই এক এক করে আমি সবার রিকোয়েস্টটা রাখার চেষ্টা করছি। কারণ হচ্ছে আমি তো একা মানুষ, দশভুজা তো নই। এক এক করে সবার রিকোয়েস্টটা ফুলফিল করতে হবে। তো একজন না দুজন আমাকে রিকোয়েস্ট করেছিলে কিচেন চ্যালেঞ্জ করতে। কিচেন চ্যালেঞ্জ, কিচেন স্নিজিং চ্যালেঞ্জ আর কি। তো পার্ট 2 তো একদম জমিয়ে দিয়েছো তোমরা। 1.3K ভিউজ হয়ে গেছে। ও তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর ওই জন্য তো আবার চলে আসলাম স্নিজিং চ্যালেঞ্জ নিয়ে একটা, সেটা কিচেনে। তো আমি দেখি আমার কি করে কি হয়, কারণ লঙ্কার গন্ধে এমনিতেই আমার প্রচুর হাঁচি হয়। কি এরকম আমাকে কমেন্ট করেছো যারা আমার খুব ভালো শুভাকাঙ্ক্ষী বন্ধু আছো, কি শুধু পাগলের মতন এইসব চ্যালেঞ্জগুলো কেন করছো, শরীরে কষ্ট দেওয়া। না, শরীরে কষ্ট দিচ্ছি, বাট আমার যে বন্ধুরা আছে আমাকে কত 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 দূর থেকে সবাই এলভিতে আসো, আমি তো দেখি প্রচুর আমার সাবস্ক্রাইবার বন্ধু আছো যাদের হয়তো চ্যানেল নেই কিন্তু আমার ভিডিওটা দেখতে পছন্দ করো। কেউ কেউ আছো কি তার বাচ্চাকে দেখিয়ে আমার ভিডিও দেখিয়ে খাওয়াও। তো ওই জন্য তোমাদের জন্য এইটুকুনি নিতেই পারি শরীরে কষ্ট, নো প্রবলেম। তো চলো বকবক করবো না, বকবক না করে কাজ, কথা কম কাজ বেশি। হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি করে শুরু করি। দেখতে থাকো কিভাবে কি হয়, আর একটু স্কিপ করবে না, পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো লেটস গো গন্ধ শুকে কিচেন চ্যালেঞ্জ করতে। তো দেখো আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আর এটাও বসিয়ে দিয়েছি। তো এইবার মোটা সাইজের পেল্লায় কিছু শুকনো লঙ্কা নেব। হ্যাঁ, আর কি করব বলো তো? এই যে গামছাটা নিয়ে আসলাম কেন, কারণ আমার তো খোলা রান্না করার জায়গা। তো ওই জন্য যদি মানে দেখি ঠিক করে ধোয়াটা আসছে না, তাহলে এইটা বউয়ের মতন করে নিয়ে ইয়েটা নেব। বারে বারে দেখছি আজকে আমাদের প্লাম্বার আসার কথা। তো এই দেখো কি মোটা মোটা সাইজের লঙ্কা, দেখো দেখো ছুলে দিয়ে। হ্যাঁ, ধ্যাং ধ্যাং ধ্যাং। স্পুনটাই নেই। এই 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 গন্ধ তো বেরোচ্ছে, ঝাঁজ না। গন্ধটা তো শুকছি কিন্তু আসছে না কেন? এটা দিয়ে মুখটা ঢেকে কন্ট্রোল কন্ট্রোল দেখি হয় কিনা। रुको जरा सबर करो।
ওটা হলো গো, একবারে হয়েই যাচ্ছে। দেখো কটা হলো, এটা ঝাঁজটা কমে গেছে, ধরো একটা নি। হাঁচি দিচ্ছে, ওজো রেগে যাচ্ছে, দেখো ওজো রেগে যাচ্ছে। আমার একটু শরীরটা খারাপ লাগলে ও খুব রেগে যায়, খুব রেগে যায়। কি হয়েছে মা? আসছে আসছে, মুখের থেকে নাকের থেকে সব কফ, মানে থুতু ইয়ে সব বেরিয়ে যাচ্ছে। এবার তো হয়েই যাচ্ছে গো, গলা জ্বলছে আর হয়ে যাচ্ছে। থামছেই না। এই দেখো ফোনটাই পড়ে গেল, এত জোরে হাঁচি হচ্ছে আর কষ্ট হচ্ছে। আবার জামা কাপড় কথা হলো, আমার মনে হয় 30টা হয়ে গেছে, 30টা হয়ে গেছে মনে হয়। আমার হাতেও লঙ্কার ঝাঁজ। ও বাবা, এই লঙ্কা হাত দিয়েছে আবার, এই দিয়ে আবার এখানে জ্বলেছে, চলে যাচ্ছে এগুলো, এগুলো চলে যাচ্ছে।
বাবারে দেখো, নাকের এখানটা দিয়ে না জ্বলে যাচ্ছে, বিশ্বাস করে। যে হাত দিয়ে এরম করে টিপলাম না, আমার অবস্থা এবার খারাপ হচ্ছে, বিশ্বাস করো, খুব খারাপ লাগছে। আছে কিচেন চ্যালেঞ্জ, কিচেন স্নিজিং চ্যালেঞ্জ হয়ে গেছে। এখন যে কতগুলো হাঁচি দেবো তার ঠিক নেই, হাঁচি দিয়েই যাবো। খুব কষ্ট হচ্ছে, বাপরে। 30টা আমার মনে হয়নি। তোমরা গুনেছো? কে কতটা গুনেছো, কতটা হলো আমাকে একটু কমেন্ট করে জানিও কটা হলো। আর আমি যখন এডিট করব তখন কাউন্ট করব কটা হয়েছে। জ্বলে যাচ্ছে নাক দিয়ে, গলা দিয়ে। তো কেমন লাগলো আজকে আমার কিচেন স্নিজিং চ্যালেঞ্জটা? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও। আর পার্ট 2তে যেরকম আমাকে ভালোবাসা দিয়েছো, এটাতে আমার এক্সপেক্ট থাকবে তোমরা আরো বেশি এটাতে ভালোবাসা দাও। এখনো পর্যন্ত পার্ট 2তে 1.3 হয়েছে। দেখো আমার ওজো কিরম করছে, লাফাচ্ছে। ওটাই 1.3K ভিউজ এখনো পর্যন্ত হয়েছে। এটাই আশা থাকবে, আরো বেশি হবে ভিউজ। তোমরা বেশি করে ভালোবাসা দাও। আরো যার যা চ্যালেঞ্জ রিকোয়েস্ট আছে, চ্যালেঞ্জ ভিডিও রিকোয়েস্ট, প্লিজ আমাকে কমেন্ট করে লিখে পাঠিয়ে দাও। আর আজকে ইচ্ছা আছে রাত 8টার সময় লাইভে আসার। তো একটুখানি চেক করে নিও, কারণ কমিউনিটিতে তো দিতে পারবো না। তো একটু চেক করে নিও যে আমি এসছি কিনা লাইভে। খুব মজা হবে লাইভে আসলে। তোমরা অনেকেই বলো আমার লাইভে আসলে খুব মজা হয়। তো যারা নতুন ভিউয়ার্স আছো, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, ঠিক আছে? সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ অনেকেই নোটিফিকেশান পাচ্ছ না আমার। কারণ তারা হয়তো নোটিফিকেশান বেলটা অন করে দাওনি তোমরা। তো বাবা, তো আজকের মতো আসি, টাটা। আর ভাল লাগছে না বাবা, নাক দিয়ে জ্বলেই যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। তো হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, চোখ দুটো দেখেছো? তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভ্লগে। আর শেয়ার করে দিও যদি ভালো লাগে, ঠিক আছে? আর প্রত্যেকে একটা করে প্লিজ লাইক করে দিও। 1K তাড়াতাড়ি আমাকে কমপ্লিট করতে হবে, প্লিজ হেল্প করো সবাই। তো আজকের মতো আসি, টাটা। আর হ্যাঁ, নেক্সট অ্যানাউন্সমেন্ট একটা আছে, সেটা তোমাদেরকে নেক্সট দিন একটা আমি শেয়ার করবো, একটা অ্যানাউন্সমেন্ট করবো তোমাদের জন্য। খুব খুশির খবর একটা দেবো আমি। তো ততক্ষণের জন্য যাই। সারাদিন আজকে মানে হাঁচি হতে আমি শেষ হয়ে যাবো।